ভিডিও গেমস খেললাম 5 মিনিট 15 মিনিট ঠিক আছে, কিন্তু আমি কিছু করবো না। এটা বাচ্চাদেরও বোঝা উচিত যে এটা খেলার জন্য প্রোভাইড করা না। মানে তারা যদি ফোনের আবিষ্কারের হিস্ট্রিটা জানতে চায় যে ফোন কেন এসছে, ফেসবুক কেন এসছে, হোয়াটসঅ্যাপ কেন এসছে, টু কানেক্ট পিপল, টু নো মোর, টু অ্যাকোয়ার নলেজ, এই বিষয়গুলোকে হাইলাইট করতে হবে। এবং এই পুরো জিনিসটাই শুরু হয় স্কুল থেকে। আমরা বাড়িতে বসে বললেও হবে না, কারণ স্কুলের একটা টিচার বলে তার এমফ্যাসিসটা আলাদা, কারণ নাম্বার সে দেবে, আমি না। আমি যদি আমার ক্যারিয়ারটা তৈরি করে নিই, আমি অঢেল সময় পাবো। কেন? সময় মানুষের জীবনে আসবে, ভাগ্যের চাকা আস্তে আস্তে ঘুরছে। তো তুমি নিজেই নিজের সময়গুলো করে নিতে পারবে যদি ঠিক ঠিক সময় ঠিক ঠিক কাজগুলো করো। তুমি মোবাইল দেখারও সময় পাবে, তুমি ঘুরতে যাওয়ারও সময় পাবে, তুমি মা বাবার সাথে সময় কাটানোরও সময় পাবে। আমি সারাদিন স্কুল থেকে পড়ে এসেছি, আজক্ষণ আমার ভালো লাগছে না, আমি এখন ল্যাট খাবো আর মোবাইল দেখবো না। তুমি মা বাবার সাথেও কথা বললে, দ্যাটস ইজ অলসো ইম্পর্টেন্ট। মা বাবার সাথে কথা বলে জানবে যে তারা মোবাইল ছাড়া কতটা কি করেছে স্কুল থেকে ফিরে এসে।